হ্যালো সবাইকে, আজ বানাবো চিকেন বার্গার। চলো দেখাই। আমি এখানে ইয়াম্মিজের চিকেন বার্গার প্যাটি নিয়ে নিয়েছি। বার্গার প্যাটিগুলো প্রথমে ফ্রাই করে নিতে হবে। এবার প্লেটগুলোতে আমি মেয়োনিজ লাগিয়ে নেব। এখানে আমি এগ মেয়োনিজ ইউজ করেছি। এবার দিয়ে দেবো লেটাস, তারপর অ্যাড করে নেবো ফ্রাই করে রাখা চিকেন প্যাটি। ওপর থেকে আবার সামান্য লেটাস দিয়ে একটু মেয়োনিজ দিয়ে দিলাম। এবার একটা চিজ স্লাইস দিয়ে দেবো। তোমরা যদি বেশি চিজ খাও তাহলে দুটো স্লাইস ইউজ করো। এবার আমি কিছু নাগেটস ফ্রাই করব। এখানে আবারও ইয়াম্মিজের চিকেন নাগেটস নিয়ে নিয়েছি। জাস্ট তেল গরম করে ফ্রাই করে নিতে হবে। ব্যাস হয়ে গেল একদম ইজি চিকেন বার্গার আর চিকেন নাগেটস।